वेलकम बैक टू माय चैनल स्टैकडी जॉब सॉल्यूशन पक्ष के सबा के स्वागत जाची। आज के BIWTA सहकारी प्रोग्रामर पोस्ट 2022 साल एक परीक्षा हो परीक्षार जो क्वेरी आसो से क्वेरी समाधान करब। खूब सुंदर दुटे क्वेरी छो सो ये क्वेरी दुटा जी अपारा भलोक बुझे और करें तो हमें अपना अनेक कि अनेकगुल्लो क्वेरी अपनारा समाधान करते अनेकगुल्लो कन्सेप्ट अपनारा क्लियर होते हैं। तो हमें चेष्टा कर 2022-23 साले जे परीक्षागुलो हो परीक्षागुलो सल्यूशनगुल भिडियो आकार देवर जो अपना चैनल से भिडियोगो पे जा 2022-23 कोश्चनगुलर सल्यूशन पे चान बो आकार ता स्टैक आईटी रिसेंट कोश्चन बैंक बोट संग्रह करते बोट पे जा नीलखेत सह विभिन्न देशे विभिन्न लाइब्रेर और स्टैक भैली डट कमे अपना बोट पे जा बर किूआर कोड देव आज बोते किूआर कोड स्कैन कर लेना से ही कोश्चन भिडियो व्याख्या पे जा। तो चलो शुरू करा जा क्वेरिटा देखें क्वेरिटा जो राइट एन एसक्यूएल क्वेरि टू फाइंड सेम सैलारी सैलारीटा सेम होते हैं बाट जॉब नॉट सेम जॉब नॉट सेम जॉब डिफरेंट बाट तादे सैलारी सेम ये एक क्वेरि और एक क्वेरि छिलो फाइंड द नेम एंड द सैलारी अफ द एमप्लॉई हू सैलारी इज ग्रेटर दैन द एवरेज सैलारी अफ अल डिपार्टमेंट प्रत्येक डिपार्टमेंट अनुजाई जो सैलारी है से प्रत्येक डिपार्टमेंटे जो एवरेज सैलारी है तरह के जार सैलारी बड़ो ताके देखाते बोलते तार इनफरमेशन देखाते तार नाम देखाते हैं तर सैलारी देखाते हैं जस्ट एतटुकु। तो आमरा ए क्वेरिटा दुटा सल्यूशन करार आगे आमरा एकटू ग्राफिकली एकटू जिनिसटा बुझी जे ए प्रथम जो क्वेरिटा आछे ए क्वेरिटा किभाबे सल्व करा जेते पारे ताहले आपनादेर क्वेरिटा बुझते एकटू सुविधा होबे। तो आमरा प्रथमे देखी जे आमरा किभाबे सल्वटा करते पारे जे आमाके बोलछे जे राइट एसक्यूएल क्वेरि टू फाइंड सेम सैलारी बाट जॉब नॉट सेम तहले आमरा जेटा करते पारी आमार धरे निलाम आमार एरकम एकटा टेबिल आछे टेबिले किछु नाम आछे आईडी आछे सैलारी आछे एबं डिपार्टमेंट आछे ठीक आछे। एखाने देखते पाच्छि जे सो ए टेबिलेर उपरेई तो आमाके बेर करते होबे कारण ए टेबिलेई तो आमार ओई एमप्लॉईदेर सैलारी आछे एबं तार धरे निलाम एखाने जबेर जायगा आमि धरे निलाम डिपार्टमेंट ठीक आछे তাহলে ডিপার্টমেন্টের ইনফরমেশন আছে তাহলে আমাকে এই টেবিলের মধ্যেই তো কম্পেয়ার করতে হবে। তাহলে আমি যেটা করতে পারি যে এই টেবিলটাকে দুটো কপি করতে পারি কপি করে আমরা কম্পেয়ার করতে পারি। সো এই টেবিলটাকে আমরা একটা নাম দেই ঠিক আছে আমি ম্যানুয়ালি তো কম্পেয়ার করতেই পারি বাট আমাকে যেহেতু কোয়েরি লিখতে হবে সো আমি এই টেবিলটাকে দুটো টেবিলে কনভার্ট করি বা দুটো টেবিলের নাম দেই। সো এই টেবিলটাকে আমরা নাম দেই হচ্ছে ই টেবিল ए टेबिले जे जे इनफरमेशन सेम इनफरमेशन दिए हमें आकटा टेबिल तैरि करी ए टेबिलटा देखें सेम इनफरमेशन एखे सेम टेबिल ये नाम दिए दिल एमपी बेसिकाली एट एमपी टेबिल ही दुटे एमपी टेबिल यटार नाम दिल इटार नाम एमपी आसे सो ताहले दुटो कपि हो गेलो सेम टेबिलर। एबार आमी कि करब ए टेबिलर प्रत्येक रोर साथे ए टेबिलर एक रो निब নিয়ে এই টেবিলের ইএমপি টেবিলের প্রত্যেকটা রো এর সাথে কম্পেয়ার করব যে স্যালারি সেম কিনা স্যালারি সেম হইলে তাহলে বলবো যে হ্যাঁ তাহলে এই এক এই এ রোটাকে আমি পিন করে দেব। এবার দ্বিতীয় রোকে নিব এই প্রত্যেকটার সাথে তুলনা করব যদি স্যালারি সেম হয় তাহলে আমি এই রোটাকে প্রিন্ট করে দেব কুয়েরিতে দেখাই দেব প্রিন্ট করে দেব কুয়েরিতে দেখাবো কুয়েরি রেজাল্টটা দেখাবো। তাহলে আমার এখন স্যালারি সেম হইলে শুধু হবে না আর একটা কন্ডিশন আছে যে জব নট সেম সো এখানে আমার ডিপার্টমেন্ট আছে জব তো না এখানে আমার ডিপার্টমেন্ট আছে সো আমি দেখব যে ডিপার্টমেন্ট ভিন্ন কিনা এখানে যদি লেখা থাকতো ডিপার্টমেন্ট নট সেম তার মানে কি ডিপার্টমেন্ট ভিন্ন কিনা তাহলে আমার কন্ডিশন হচ্ছে স্যালারি সমান হতে হবে এবং ডিপার্টমেন্ট ভিন্ন কিনা কনসেপ্ট কি এই টেবিলের একটা করে রো নিব এবং এই টেবিলের প্রত্যেকটা রোর সাথে কম্পেয়ার করব। তাহলে এই যে এই টেবিলের একটা রো নেওয়া এবং এই টেবিলের প্রত্যেকটা রোর সাথে কম্পেয়ার করা যে কনসেপ্টটা এটা ইমপ্লিমেন্ট করতে হলে আপনার কুইরিতে কি লাগবে যারা জানেন তারা কমেন্টে লিখে ফেলবেন কি লাগবে আপনারা জানেন। এখানে আপনি কোরিলেটেড সাব কুইরি লেখা লাগবে অর্থাৎ একটা ইনার কুইরি থাকবে একটা আউটার কুইরি থাকবে আউটার কুইরি সিলেক্ট করবে একটা রো এবং ইনার কুইরিতে ওই রোয়ের সাথে আউটার কুয়েরি যে রোটাকে সিলেক্ট করবে সেই রোটাকে ইনার কুয়েরির প্রত্যেকটা ইনার কুয়েরি কি করবে প্রত্যেকটা রোয়ের সাথে কম্পেয়ার করবে করে আপনাকে যদি এটা কোনো রো যদি এরকম এই কন্ডিশন অনুযায়ী পায় তাহলে সেই রোটাকে
দেখাই দিবে। আউটার কোয়েরিতে যে রোটাকে সিলেক্ট করবে সেই রোটাকে দেখাই দিবে। আমি আবারও বলছি, আউটার কোয়েরি থেকে একটা রো সিলেক্ট করবে, করে ইনার কোয়েরির প্রত্যেকটা রোয়ের সাথে সে কম্পেয়ার করবে ইনার কোয়েরিতে এসে। এবার ইনার কোয়েরিতে কম্পেয়ার করতে করতে কোনো একটা রোয়ের সাথে যদি এই যে কন্ডিশনটা আছে, স্যালারি সমান হতে হবে এবং জব সমান হতে পারবে না বা ডিপার্টমেন্ট সমান হতে পারবে না, এই কন্ডিশনটা যদি সত্য হয়ে যায় তাহলে এই আউটার কুইরিতে যে রোটাকে সিলেক্ট করছে সেই রোটাকে সে কুইরি রেজাল্টে দেখাবে, আদারওয়াইজ দেখাবে না। ঠিক আছে, তাহলে আমরা একটু দেখি যে যে কথাটা বললাম এটা কীভাবে কাজ করতেছে। সো প্রথমে ধরলাম এই এক নাম্বার রোটাকে আউটার কুইরি সিলেক্ট করলো এবং সে কী করবে, এই রোয়ের এই টেবিলের প্রত্যেকটা রোয়ের সাথে সে কম্পেয়ার করবে। এখন একটা জিনিস খেয়াল করেন, আমি এখানে দুইটা কন্ডিশনের কথা বলছি, স্যালারি সমান হতে হবে এবং ডিপার্টমেন্ট সমান হতে পারবে না। আরও একটা জিনিস আপনাকে এখানে কম্পেয়ার করতে হবে, যদিও এখানে লেখা নাই, বাট দেখেন আপনি এই এক নাম্বার আইডি, এই টেবিলটা এই টেবিলটা সেম। সো আপনার এই এক নাম্বার রোটা যখন সিলেক্ট করছেন তখন এই এ টেবিলের এক নাম্বার রোয়ের সাথে কি কম্পেয়ার করার দরকার আছে? কারণ এই এক নাম্বার রোয়ের যে তথ্য এটার এটা তো সেম জিনিস, সেম ব্যক্তির তথ্য, তাহলে এর সাথে তো এর সাথে কম্পেয়ার হবে না, কারণ এর সাথে তো এর সব কিছুই মিল। সো এটার সাথে এটা কম্পেয়ার হবে না, এরকমভাবে দুইয়ের সাথে দুই কম্পেয়ার হবে না, তিনের সাথে তিন কম্পেয়ার হবে না। তার মানে কি, এখানে একটা কন্ডিশন আপনাকে লিখতে হবে যে এই ই টেবিলের আইডি এবং ইএমপি টেবিলের আইডি সমান হইতে পারবে না, নট ইকুয়াল, ই টেবিলের আইডি নট ইকুয়াল ইএমপি টেবিলের আইডি। আর কন্ডিশন কি, ডিপার্টমেন্ট ইএমপি টেবিলের ডিপার্টমেন্ট নট ইকুয়াল ই টেবিলের ডিপার্টমেন্ট, বাট ই টেবিলের স্যালারি ইকুয়াল টু ইএমপি টেবিলের স্যালারি, এই তিনটা কন্ডিশন আপনাকে লিখতে হবে। তাহলে আমার এই রোটা সিলেক্ট হলো আউটার কুয়েরিতে, এবার ইনার কুয়েরিতে আসা এই কম্পেয়ারগুলো করলো, তাহলে এই একের সাথে কম্পেয়ার হবে, দুইয়ের সাথে কম্পেয়ার হবে, তিনের সাথে কম্পেয়ার হবে, চারের সাথে কম্পেয়ার হবে, পাঁচের সাথে কম্পেয়ার হবে। তাহলে আমার কন্ডিশন একটা হলো আইডি, আইডি সেম হইতে পারবে না, নট ইকুয়াল, এটা নট ইকুয়াল সিম্বল, অ্যান্ড এই ডিপার্টমেন্ট, এটা ই টেবিলের ডিপার্টমেন্ট এবং ইএমপি টেবিলের ডিপার্টমেন্ট সমান হতে পারবে না। এবং আরেকটা কন্ডিশন কি, স্যালারি সমান হইতে হবে। যদি এই তিনটা কন্ডিশন মিলে তাহলেই এই আউটার কুয়েরি রোটাকে সে রেজাল্টটা দেখাবে। তাহলে এবার আমরা একটা এক্সাম্পল দেখি যে কীভাবে হচ্ছে রেজাল্টটা, কীভাবে আমরা এখানে রেজাল্টগুলো প্রিন্ট করব। ধরে নিলাম এক নম্বর কুয়েরি মানে আউটার কুয়েরিতে এই রোটা সিলেক্ট হইলো, তাহলে সিলেক্ট হলে কম্পেয়ার করতে আসলো, তাহলে দেখলো যে এই যে প্রথম কন্ডিশন ইএমপি টেবিলের আইডি আর ই টেবিলের আইডি, সো ই টেবিলের আইডি হচ্ছে ওয়ান, ইএমপি টেবিলের প্রথম আইডিতে দেখলো ওয়ান, তাহলে এই দুইটা তো আমি বলছি যে সমান হইতে পারবে না, বাট সমান হয়ে গেছে তাহলে এটা চেক করবে না। এরপর একের সাথে দুই চেক করবে, দুই চেক করবে তাহলে দেখলো যে এটার আইডি আর এটার আইডি ভিন্ন, তাহলে এটা ট্রু। তাহলে এবার দেখবে যে স্যালারি সমান কিনা, তাহলে স্যালারি এখানে আছে এক নম্বরে, আমি এক নম্বর রো নিয়ে কাজ করতেছি এখন এখানকার প্রত্যেকটা রোয়ের সাথে। সো এটার স্যালারি হচ্ছে 10 টাকা, সো এখানে দেখতে পাচ্ছি দুই নম্বর যে রো সেটা স্যালারি 20 টাকা, তাহলে স্যালারি সমান না, তাহলে আর দেখার দরকার আছে নাই। তিন নম্বর রোয়ের স্যালারি 10 টাকা, হ্যাঁ সমান পাইছি। এবার দেখবে যে ডিপার্টমেন্ট ভিন্ন কিনা, ডিপার্টমেন্ট ভিন্ন কিনা, স্যালারি সমান বাট ডিপার্টমেন্ট ভিন্ন কিনা, দেখতেছি ডিপার্টমেন্ট হচ্ছে এটার মেকানিক্যাল আর এইটার ডিপার্টমেন্ট হচ্ছে সিএসসি, তাহলে ডিপার্টমেন্টটা ভিন্ন। তাহলে আমি কি বলছি যে আউটার কুয়েরি যে রোটা সিলেক্ট করবে সেটা যদি এখানকার কোনো রোয়ের সাথে যদি মিলে যায় তাহলে এটাকে সে দেখাই দিবে। তাহলে আলটিমেটলি যেহেতু একটা পেয়ে গেছে 10 টাকা স্যালারি মিলে গেছে এই স্যালারির সাথে এবং ডিপার্টমেন্টও ভিন্ন, তাহলে এই রোটাকে সে প্রিন্ট করে দেবে এক নম্বর রোটাকে। তাহলে আরগুলোর সাথে চেক করবে, চেক করে সে এটাকে তো আর দুইবার প্রিন্ট করার দরকার, একবার প্রিন্ট করবে। এবার দুই নম্বরকে সিলেক্ট করে আবার প্রত্যেকটার সাথে কম্পেয়ার হবে, দুইয়ের স্যালারি হচ্ছে 20 টাকা, তাহলে দেখি এখানে স্যালারি কোনটা 20 আছে, 20, এটা তো দুইয়ের সাথে তো দুই কম্পেয়ার হবে না, কারণ এখানে কন্ডিশন দিয়ে আমি সেটা আটকাই দিছি। এরপরে দেখতেছি যে 20 টাকা আর কোথায় আছে, এখানে, তার মানে স্যালারি এখানে সমান পাইছে। এবার দেখবে যে ডিপার্টমেন্ট ভিন্ন কিনা, তাহলে ডিপার্টমেন্ট এখানে আছে, দুইয়ের ডিপার্টমেন্ট ছিল ত্রিফলি, এখানে ডিপার্টমেন্ট পেয়েছে সিভিল, তাহলে স্যালারি সমান বাট ডিপার্টমেন্ট ভিন্ন, তাহলে দুই নম্বরটাকেও সে প্রিন্ট করবে। এবার তিন নম্বরের স্যালারি দেখি 10 টাকা, তাহলে তিন কম্পেয়ার করবে 1, 2, 4, 5, তিনের সাথে যে সে কম্পেয়ার করবে না, 1, 2, 4, 5, দেখে যে 1, 2, 4, 5-এর মধ্যে কার স্যালারি, মানে আমি কুইকলি বলতেছি বাট একটা একটা করে কিন্তু সে চেক করবে। সো কার স্যালারি এ তিনের সমান, তিনের স্যালারি 10 টাকা, দেখতে পাচ্ছি একের সাথে সমান, তাহলে যেহেতু সমান এবার চেক করবে সে যে তার ডিপার্টমেন্ট হলো মেকানিক্যাল আর একের ডিপার্টমেন্ট হলো সিএসসি, তাহলে
ভিন্ন ডিপার্টমেন্ট, তাহলে এটাকে সে 3 নম্বরের কপি সে প্রিন্ট করবে। এবার 4 নম্বরের স্যালারি হচ্ছে 20 টাকা। এবার আমরা দেখব যে 1, 2, 3 আর 5 এই চারটার সাথে কম্পেয়ার হবে, দেখি 20 টাকা কার আছে। এখানে 20 আছে 2-এর, সো 2-এর এই স্যালারির সাথে এই স্যালারি মিললো, এবং ডিপার্টমেন্ট এটা ত্রিফলি, এটা ডিপার্টমেন্ট সিভিল, সো ডিপার্টমেন্টও ভিন্ন, তাহলে 4 কেও সে প্রিন্ট করবে। এবার 5-এর স্যালারি হচ্ছে 30 টাকা, এখানে 1, 2, 3, 4-এর সাথে কম্পেয়ার হবে, এখানে 1, 2, 3, 4 কারো স্যালারি 30 টাকা নাই, তাহলে এটার সাথে কম্পেয়ার, তাহলে আলটিমেটলি আমার রেজাল্ট আসবে এটা, এবং সেটাই আসার কথা, তাই না? যে দেখেন এই 1-এর স্যালারি 10 টাকা, 3-এর স্যালারি 10 টাকা, এবং তাদের ডিপার্টমেন্ট ভিন্ন, এই কারণে এই দুইটা প্রিন্ট হয়েছে। এবং 2 আর 4-এ স্যালারি 20 টাকা, এবং তাদের ডিপার্টমেন্ট ভিন্ন, এই কারণে 2 আর 4 প্রিন্ট হয়েছে। এই কনসেপ্টটা যদি বুঝেন, এই কনসেপ্টটা যেই মানে যেভাবে কাজ করছে ঠিক সেমভাবে যাতে কুয়েরিটাও কাজ করে, সেইভাবে আপনাকে কুয়েরিটা লিখতে হবে, মানে কুয়েরিটা যাতে এইভাবে কাজ করে সেইভাবে আপনাকে কুয়েরিটা এবার লিখতে হবে, যাতে করে এইভাবে কাজ করে এই রেজাল্টটা আসে। তাহলে সেটা কিভাবে করা হয়? কোরিলেটেড সাব কুয়েরির মাধ্যমে এটা করা হয়। আমরা সেটা কিভাবে করতে পারি? আমার এখানে একটা টেবিল আছে, আমি এখানে একটা পসিবল সলিউশন দেখাচ্ছি, তার মানে এটা নয় যে এটাই একমাত্র সলিউশন, এটাকে বিভিন্নভাবে সলিউশন করা যায়। আমি একটা দেখাচ্ছি, পরবর্তীতে হয়তো আরও একটা দেখাবো, বাট প্রথমে এটা দেখি। তাহলে আমরা সিলেক্ট করব, সিলেক্ট প্রথমে কুয়েরিটা লিখে ফেলি, তাহলে বুঝতে সুবিধা হবে। তাহলে আমরা ফাইন্ড আউট দ্য সেম স্যালারি, বাট আমরা দেখাচ্ছি অল ইনফরমেশন ফ্রম ইএমপি, ইএমপি ই দিয়ে দিই, ঠিক আছে, হায়ার হায়ার স্যালারি। এই যে টেবিলটা ইএমপি টেবিল, এই টেবিলে একটা কলাম আছে স্যালারি, এবং যে জব ভিন্ন বলছে, যে জব নামে একটা কলাম আছে, এই জবটা দিয়ে আমরা কম্পেয়ার করবো, এবং এমপ্লয়ি নাম্বার লাগবে আমাদের, তাই না? এই যে এখানে যেরকম আমরা আইডিটা চেক করছি, যে আইডি আইডি কি ভিন্ন হইতে হবে, এবং ডিপার্টমেন্ট ভিন্ন হইতে হবে, এবং স্যালারি সমান হইতে হবে। সো 3টা কন্ডিশন আমরা এখানে লিখবো। সো স্যালারি ইন, স্যালারি ইন সিলেক্ট সিলেক্ট করব, কোন স্যালারিগুলোকে সিলেক্ট, সেম স্যালারি, তাই না? সিলেক্ট স্যালারি, স্যালারি ফ্রম ইএমপি হয়ার, হয়ার কন্ডিশন কি? প্রথম কন্ডিশনটা হচ্ছে হয়ার, এই এই যে দেখেন বলছি না, আউটার কুইরির প্রত্যেকটা রো, এই যে আউটার কুইরির প্রত্যেকটা রো, এই টেবিলটা হচ্ছে আউটার কুইরির টেবিল, ই টেবিল, তাই না? ই টেবিলের প্রত্যেকটা রো এটার সাথে কম্পেয়ার হবে। সো এই ই মানে হচ্ছে যে এই রোটা, ঠিক আছে, তাহলে এই এটা হচ্ছে আউটার কোয়েরি, তাই না? আর এটা হচ্ছে ভিতরে যেটা লিখতেছি এটা ইনার কোয়েরি। সো সিলেক্ট স্যালারি ফ্রম হয়ার, এই আউটার কোয়েরির যে রো এইটার, এটার যে ইএমপি নাম্বার, এটা যে ইএমপি নাম্বার, এই যে ইএমপি নাম্বার, এইটা নট ইকুয়াল টু, এটা নট ইকুয়াল টু সিম্বল, নট ইকুয়াল টু এই যে ইনার কুয়েরিতে যে ইএমপি টেবল, এটা সমান হতে পারবে না, তাই না? ইএমপি, কারণ সেম সেম রো এর সাথে সেম রো আমরা কম্পেয়ার করব না, এই কারণে আমরা ইএমপি নো নট ইকুয়াল টু ইএমপি ডট ইএমপি নো, এইটা সমান হতে পারবে না। অ্যান্ড অ্যান্ড ই টেবিলের ই রোয়ের যে স্যালারি, এ আউটার কুয়েরি ইতে একটা একটা রো আছে, তাই না? সো ওই রোয়ের যে স্যালারি সেটা কি হইতে হবে? সমান হইতে হবে এই ইনার কুয়েরিতে যখন ঢুকলো সেইটার ইএমপি ডট, তার স্যালারি সমান হইতে হবে। অ্যান্ড আরেকটা কন্ডিশন আছে কি, ডিপার্টমেন্ট জব জব সমান হইতে পারবে না, জব সো জব সমান হইতে পারবে না, তাহলে ই যে রোটা সিলেক্ট করলো সে রোয়ের জব জব নট ইকুয়াল টু ইএমপি টেবিলের যে জব সেইটা সমান হইতে পারবে না, ঠিক আছে, এই কুয়েরি আমার শেষ, ঠিক আছে। তাহলে এই কুয়েরি থেকে, এই আউটার কুয়েরি থেকে এই ইতে এক একটা রো করে আসবে, রো করে নিবে, এবং এই রোতে এই ইনার কুয়েরিতে এসে ওই প্রত্যেকটা ওই একটা রোয়ের সাথে প্রত্যেকটা রোয়ের এই ইএমপি এর প্রত্যেকটা রোয়ের সাথে তুলনা করবে। এভাবে এটাই হচ্ছে আসলে কোরিলেটেড সাব কুয়েরি। এটা এখানে যে জিনিসটা ব্যাখ্যা করলাম ঠিক সেমভাবে এই কুয়েরিটা আসলে কাজ করে, ঠিক আছে।
যে এখান থেকে এ ই তে ধরে নিলাম প্রথম রোটা সিলেক্ট করলো এ রো, সো এ রো এর ওয়ান এ স্যালারি 10 আর ডিপার্টমেন্ট হলো সিএসসি, সো এর মধ্যে আছে প্রথম রোটা। এবার সিলেক্ট স্যালারি ফ্রম ইএমপি হোয়ার ই ডট ইএমপি, তাহলে ই ডট ইএমপি মানে কি ই এর মধ্যে যে প্রথম রোটা আছে তাহলে এটার নাম্বার কত, এক, নট ইকুয়াল টু ইএমপি নাম্বার। তাহলে প্রথম রো এর সাথে যখন প্রথম রো কম্পেয়ার করতে যাবে দেখতেছে যে সেম, তাহলে এটা আর হবে না, মিথ্যা হয়ে গেল। এরপর একের সাথে দুই কম্পেয়ার করবে, সো ই এর মধ্যে কিন্তু একই আছে, ঠিক আছে। এরপরে দুই ইএমপি টেবিলে দুই নাম্বার, এবার দেখলো যে এইটা এটা কি হলো ট্রু হইলো। এবার দেখলো যে স্যালারি সমান কিনা, ঠিক আছে। এবার দেখবে যে ওই ই এর মধ্যে যে রোটা, ওই রোয়ের যে জব, ওই রোয়ের জব কি, ওই রোয়ের জব হচ্ছে, ওই রোয়ের জব হচ্ছে সিএসসি বা ডিপার্টমেন্ট হচ্ছে সিএসসি, সেইটা এই ভিতরের যে ইএমপি টেবিল সেইটার যে জব তার সাথে সমান কিনা, ঠিক আছে। যদি ভিন্ন হয় তাহলে আপনার এই এই যে রোটা সিলেক্ট করলো ইতে যে রোটা আছে সেই রোটাকে সে কুইরিতে দেখাই দিবে, ঠিক আছে। সো তাহলে এখন এটাকে যদি আমরা রান করি তাহলে দেখেন এখানে চারটা রো প্রিন্ট করতেছে, কারণ এই টেবিলটাতে দেখেন 2850 এ মিলান নামক যে লোকের স্যালারি হচ্ছে 2850, তার জব দেখেন ক্লার্ক 2850, আরেকজন আছে ম্যানেজার, দেখেন সেম সেম স্যালারি বাট তাদের জব ভিন্ন, ক্লার্ক ক্লার্ক, ঠিক আছে। এবং 2450 2450 সেটা হচ্ছে স্কট এবং ক্লার্ক এই দুইটা ব্যক্তির তার জব দেখেন ভিন্ন, তাহলে আমরা সেটাই চাচ্ছিলাম যে স্যালারি সমান বাট জব ভিন্ন। তাহলে দেখেন এই চারজন ব্যক্তির ইনফরমেশনটা দেখাচ্ছে। সো সেম এই কুইরিটাকে আমরা অন্যভাবে আরেকটা ভাবে লিখতে পারি, আরো অনেকভাবে লেখা যায়। আমরা আরেকটা বই দেখি যে সিলেক্ট দ্য স্টার ফ্রম, আমরা কি করতে পারি ফ্রম ইএমপি, এখানে দুইটা মানে এখানে যেরকম করছে এখানেও সেমভাবে এ করতে পারে, ই কমা ইএমপি এ, ঠিক আছে। হয়ার এখানে সবগুলো কন্ডিশন একসাথে দিয়ে দিতে পারে, হয়ার হয়ার এখানে যে কন্ডিশনগুলো দিছি, হয়ার হয়ার এখানে ইএমপি না, এখানে এ এ এবং এ হয়ার, এই যে ই ডট এখানে দুইটা টেবিল, ওই যে বললাম দুইটা টেবিল নিয়ে নিয়েছি, এটাকে দিয়ে দিছি ই আর এটাকে দিয়ে দিলাম হচ্ছে এ, তাহলে এই টেবিলের সাথে এই টেবিল এখন কম্পেয়ার হবে। তাহলে দুইটা টেবিল নিয়ে নিলাম, এবার এমপ্লয় নাম্বার সমান হতে পারবে না, স্যালারি সমান হতে হবে এবং জব সমান হতে পারবে না, ঠিক আছে। তাহলে আমরা কি দেখাবো, ধরে নিলাম এখানে স্টার দিয়ে দিলে তো আসলে দুইটারই দুইটার ইনফরমেশন দেখাবে, আমরা এখানে ই ডট স্টার অর্থাৎ যে কোনো একটা টেবিল সিলেক্ট করলাম আর কি, ই দিয়ে এই যে এমপ্লয় টেবিলের কপিটা এটাকে সিলেক্ট করলাম এবং স্টার দিয়ে বুঝাইলাম যে সবগুলো কলাম দেখাইতে হবে, তাহলে এটা সিলেক্ট করলাম। এবার আমি যদি এটাকে রান করি তাহলে দেখেন সেম রেজাল্ট, সেম রেজাল্ট, ঠিক আছে। সো আর অনেকভাবে করা যায়, আমি দুটো দেখালাম আর কি। এরপরে আমাদের আশা করি বুঝতে পেরেছেন, যদি না বুঝেন আবার একটু মানে এইটা বেসিক্যালি বুঝবেন, দেন এই কুয়েরিতে আসবেন এবং রিলেট করবেন যে আসলে এখান থেকে ইতে একটা করে রো আসবে এবং ভিতরে এসে প্রত্যেকটা রোয়ের সাথে কম্পেয়ার করবে। এবার সেকেন্ড কুয়েরিটা ছিল যে ফাইন দ্য নেম অ্যান্ড দ্য স্যালারি অফ দ্য এমপ্লয়ি হুজ স্যালারি ইজ গ্রেটার দ্যান দ্য এভারেজ স্যালারি অফ অল ডিপার্টমেন্ট। আমরা প্রথমে বের করার চেষ্টা করি যে এভারেজ স্যালারি অফ অল ডিপার্টমেন্ট অর্থাৎ ডিপার্টমেন্ট ওয়াইজ এভারেজ স্যালারি কত, সেটা কীভাবে বের করে, সিলেক্ট এভারেজ স্যালারি এই টেবিল থেকে করি, এই যে সেল সেল কলাম ফ্রম ফ্রম ইএমপি, হ্যাঁ গ্রুপ বাই, যেহেতু আমাকে ডিপার্টমেন্ট ওয়াইজ বের করতে হবে, গ্রুপ বাই ডিপার্টমেন্ট নাম্বারে, ডিপার্টমেন্ট নাম্বার অনুসারে আমরা গ্রুপ করে ফেলে ডিপার্টমেন্ট নাম্বার, তাহলে আমরা এই কোয়েরিতে কী পাবো, এভারেজ স্যালারিগুলো পাবো, ডিপার্টমেন্ট ওয়াইজ পাবো। দেখেন ডিপার্টমেন্ট ওয়াইজ আমরা এভারেজ স্যালারি, তিনটা ডিপার্টমেন্ট আছে এখানে, তিনটা ডিপার্টমেন্ট ওয়াইজ এভারেজ স্যালারি পাইছে, এখানকার 1566 টাকা, 2065 এবং 3433 টাকা। এবার আমাকে বলছে নেম অ্যান্ড স্যালারি অফ দ্য এমপ্লয়ি হু স্যালারি ইজ গ্রেটার দ্যান দ্য এভারেজ স্যালারি অফ অল ডিপার্টমেন্ট, এই তিনটা ডিপার্টমেন্ট থেকেই বড় হইতে হবে, তিনটা কন্ডিশনে সত্য হতে হবে, অর্থাৎ এর থেকেও বড় হইতে হবে, এর থেকেও বড় হইতে হবে, এর থেকেও বড় হইতে হবে। যদি হয় হ্যাঁ, এটা আসলে কার কোন কোন ডিপার্টমেন্টের স্যালারি এটা একটু দেখে নিন, ডিপার্টমেন্ট নো, ঠিক আছে দেখি
30 20 10 এই তিনটা ডিপার্টমেন্টের। সো আমরা দেখতে যাচ্ছি এখন এই তিনটা ডিপার্টমেন্ট থেকে যাদের স্যালারি এই তিনটা ডিপার্টমেন্টে যে এভারেজ স্যালারি আসছে সেখান থেকে যাদের স্যালারি বেশি তাদের ইনফরমেশনটা দেখাতে হবে। সো আমি তাহলে এখানে লিখি সিলেক্ট, আমি অল দিয়ে দিলাম। আমাকে যদিও কোশ্চেনে বলছে নেম এন্ড স্যালারি, আচ্ছা নেম এন্ড স্যালারি দেখাই তাহলে। নেম আছে ই নেমে, আচ্ছা টেবিলটা একটু দেখে নিই, সিলেক্ট স্টার ফ্রম ইএমপি, এইখানে এটার কারণে ভুল ধরতেছে, কোনো সমস্যা নাই। এটাকে এখন আমরা রান করি, তাহলে নেম আছে ই নেমে আর আছে হচ্ছে স্যালারি আছে সেলে, তাই না? তাহলে ই নেম কমা সেল দেখাবো ফ্রম ইএমপি হয়ার, হয়ার বলছে যে যাদের স্যালারি, যাদের স্যালারি বড় হইতে হবে। এখানকার এই কুইরি যে রেজাল্টটা আসছে সে প্রত্যেকটা, এখানে তিনটে রেজাল্ট আসছে তাই না, এই কুইরিতে তিনটে ডিপার্টমেন্টের এভারেজ আসছে। সো তিনটে ডিপার্টমেন্টের এভারেজ থেকে সত্য হতে হবে, তাহলে প্রত্যেকটার ক্ষেত্রে সত্য হতে হবে। এই কন্ডিশনটা চেক করার জন্য আপনাকে এখানে ফাংশন লাগবে অল, ঠিক আছে? অল, এই অলের মধ্যে এই ইনার কুইরিটা দিয়ে দিব, ঠিক আছে? তাহলে এইটাকে যদি আমরা এখন রান করি তাহলে আমার রেজাল্ট আসবে। এখন এখানে আমি তো এই ডিপার্টমেন্ট নাম্বারটা দেখাইছি, এটা দিলে এটা রং আসবে কারণ মাল্টিপল কলাম হয়ে যাবে। সো আমি এখান থেকে এই কুইরির মাধ্যমে আমি নিব শুধু কি এভারেজ স্যালারিটা, প্রত্যেকটা ডিপার্টমেন্টের এভারেজ স্যালারি নিব এবং চেক করব যে ইএমপি টেবিলের যে প্রত্যেকটা এমপ্লয়ির যে স্যালারি আছে সেটা এই ডিপার্টমেন্ট ওয়াইজ যে স্যালারি আছে তার প্রত্যেক ডিপার্টমেন্ট ওয়াইজ স্যালারির এভারেজ থেকে বড় কিনা, ঠিক আছে? তাহলে তিনটে ডিপার্টমেন্ট আমরা এভারেজ পাইছি। এবার এই তিনটে ডিপার্টমেন্টের সাথে প্রত্যেকটা এমপ্লয়ির স্যালারি চেক করবে যে তিনটে ডিপার্টমেন্ট থেকে বড় কিনা, এভারেজ স্যালারি থেকে বড় কিনা, যদি হয় তাহলে তাদের ইনফরমেশন দেখাবো। আমরা দেখি একটু রান করি, এই যে কিং নামে একটা লোকের স্যালারি হচ্ছে 5000, তাহলে ওই যে তিনটা ডিপার্টমেন্ট ওয়াইজ যে এভারেজ স্যালারি পাইছি তিনটে থেকেই আসলে এই 5000 বড়, কারণ আমরা পাইছিলাম 1500 কত, 2000 কত আর 3000 কত, তাহলে এগুলো প্রত্যেক তিনটা থেকে বড় এটা 5000। সো তাহলে আশা করি আমরা বুঝতে পারলাম। সো কুইরিগুলো একটু প্র্যাকটিস করবেন, ঠিক আছে? একটা এরকম একটা এনভায়রনমেন্ট তৈরি করে নেবেন, টেবিল তৈরি করে নিয়ে একটু প্র্যাকটিস করবেন, তাহলে জিনিসগুলো বুঝতে সুবিধা হবে এবং নিজে হাতে যোগ কলমে যখন করবেন তখন পরীক্ষাতে আর জিনিসগুলো প্রবলেম হবে না। সো তাহলে আজকের ভিডিও এখান পর্যন্ত থাকছে। যারা আমাদের স্ট্যাকআইটি জব প্রিপারেশন গ্রুপে এখনও সংযুক্ত হন তারা আমাদের গ্রুপে সংযুক্ত হতে পারেন, গ্রুপের লিঙ্ক আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী ভিডিও টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।